হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? পিয়াসা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ আমি কিচেনে চলে এসেছি, তার মানে তোমাদের সাথে আজকে একটা আবারও নতুন রেসিপি শেয়ার করব। আজকে রেসিপিটা হবে জন্মাষ্টমী স্পেশাল। জন্মাষ্টমী যেহেতু সামনেই আসছে, সেহেতু জন্মাষ্টমী স্পেশাল আজকে নিরামিষ একটা কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা আখের গুড় দিয়ে। কিন্তু যদি ভিডিওটা দেখতে হয় এবং রেসিপিটা জানতে হয়, তাহলে ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। আর দেখার পর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। চলো আজকের রেসিপিটা বানানো যাক, মানে কেকের ব্যাটারটা বানানো যাক। চলো দেখে নিই। কেকটা বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়েছি। আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং ময়দাটাকে প্রথমে চেলে নিয়েছি। চেলে নেবেন অবশ্যই করে। তার সাথে লাগছে গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি, চিনি যেটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়িয়ে নিয়েছি, আর তার সাথে টক দই, ভ্যানিলা এসেন্স, টুটি ফুটি, বেকিং সোডা, বেকিং পাউডার আর কিছুটা পরিমাণ দুধ। দুধটা আমি লাগলে দেবো, নাহলে দেবো না। আর এগুলো যা পরিমাণ ব্যবহার করেছি আমি ডেসক্রিপশন বক্সে মেনশান করে দেবো, সেখান থেকে গিয়ে চেক আউট করে নেবেন। এবার তাহলে কেকের ব্যাটারটা বানানো যাক। কেকটা বানানোর জন্য আমি একটা এরকম সিলভারের বাটি নিয়ে নিয়েছি। প্রথমে আপনারা চাইলে কেক মোল্ড পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন। এবার এই বাটির মধ্যে আমি এই একটা কাগজকে গোল করে কেটে নিয়েছি, দিয়ে এটাকে তেল দিয়ে গ্রেস করে নেবো। এইটাতেই আমি কেকটা বানাতে দেবো। আপনারা এই তেল দিয়ে গ্রেস করার বদলে বাটার পেপার পাওয়া যায়, সেটা দিয়েও করতে পারেন। দেখুন, একটু বেশি পরিমাণ তেল দিয়ে বাটিটাকে ও কাগজটাকে তেল দিয়ে ভালোভাবে গ্রেস করে নিয়ে একধারে কিছুক্ষণ রেখে দেবো। যতক্ষণ আমি ব্যাটারটা বানাচ্ছি ততক্ষণের মধ্যে বাটার পেপারটা, মানে এই কাগজ দিয়ে তেলটা ভালোভাবে তৈরি হয়ে যাবে, বাটার পেপারের মতন হয়ে যাবে। এটা অবশ্যই করবেন যাতে কেকটা তলাতে লেগে যাবে না ও খুব ভালোভাবে মোল্ড আউট করা যাবে। আমি যে টুটি ফুটিটা নিয়েছি, টুটি ফুটিটাকে একটু ময়দা দিয়ে মাখিয়ে নেবো, যাতে টুটি ফুটিটা দিলে কেকের সাথে তলাতে না চলে যায়। টুটি ফুটির বদলে আপনার কাজু, কিশমিশ সবই ব্যবহার করতে পারেন। আমি টুটি ফুটি নিয়েছি, যেহেতু ফ্রুট কেক মতন একটু বানাবো, সেটা জায়গায় দইটা নিয়ে নিয়েছি। এতে আমি 250 গ্রাম মতন দই নিয়েছি। এটা কিন্তু টক দই। টক দইটাকে একটু প্রথমে ফেটিয়ে পাতলা করে নেব। এটা ইয়ার হুইস্কার দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন, আমার টক দইটা ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সাদা তেল অ্যাড করব। আমি এখানে 1 কাপ পরিমাণ সাদা তেল অ্যাড করছি। আমার পরিমাণটা জানা আছে বলে আমি দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দিয়ে এবার ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নেব। এখন দই আর তেলটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে আখের গুড়টা নিয়েছিলাম সেটা অ্যাড করব। পুরোটা নয়, 1 চামচ মতন আমি অ্যাড করব, আর একটু পরিমাণ দেব। দিয়ে আখের গুড়টা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। ঘোরাবেন, কোনো দানা দানা থাকবে না, এবার ঘুরিয়ে মিশিয়ে নেবে। দেখুন, আখের গুড়টা দিয়ে মিশিয়ে নিয়েছি, দইয়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি চিনিটা এর মধ্যে অ্যাড করে মিশিয়ে নেব। এখানে আমি 1 বাটি পরিমাণ চিনিটা নিয়েছিলাম, সেটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম মিক্সারে। চিনিটাও ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখুন, আমার চিনিটা মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ময়দাটা অ্যাড করব। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, মানে এই রকম কাপের 2 কাপ পরিমাণ ময়দাটাকে আমি চেলে নিয়েছি। এবার এটা অল্প অল্প করে অ্যাড করব। এখন আমি ময়দাটা দিয়ে দিয়েছি। এবার একদিক থেকেই ঘোরাতে থাকবেন। কেক বানানোর সময় দুদিক বারবার এদিক ওদিক ঘোরাবেন না। যেদিক ঘোরাবেন সেদিকে একদিকেই ঘোরাতে থাকবে। খুব জোরে ঘোরাবেন না, আস্তে আস্তে ঘোরাবেন। যেহেতু কেকের ব্যাটার, যেহেতু আস্তে ঘোরানোই ভালো, নয়তো কেকটা খারাপ হয়ে যাবে। দেখুন, 2 কাপ ময়দাতে আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে দুধও অ্যাড করতে পারেন, পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ব্যাটারটা ভালো, ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে 2 থেকে 3 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। বেশি দেবেন না, অল্প দিলেই হবে। এরপর যে টুটি ফুটিতে আমি ময়দা মাখিয়ে রেখেছিলাম, সেই টুটি ফুটিটা কিছুটা অ্যাড করব। দিয়ে মিশিয়ে নেব। দেখুন, আমি দুধ কিন্তু ব্যবহার করিনি। এরপর যদি ময়দাটা আমার টাইট হয়, তাহলে আমি একটু অল্প পরিমাণ দুধ ব্যবহার করব। এরপর এর মধ্যে 1 চামচ বেকিং সোডা অ্যাড করলাম।
হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার অ্যাড করলাম। বেকিং সোডাটা বেশি দেবেন, বেকিং পাউডারটা কম। বেশি বলতে গেলে কি পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়ে এটাকে আবারও মিশিয়ে নেব। এখন আমি অল্প পরিমাণ কোকো পাউডারও অ্যাড করেছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। আমি করেছি, কোকো পাউডারটা অ্যাড করে আবারও মিশিয়ে নেব। একদম কেকের ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমি কেকের বাটিটা নিয়ে চলে এসেছি, এটা এবার ওপর থেকে ঢেলে দেবো। দেখুন কনসিস্টেন্সিটা কেমন রেখেছি। এই রকমভাবে এদিক ওদিক করে ঢালবেন, তাহলে পুরোটা ইভেনলিভাবে স্প্রেড হবে। দেখুন আমি কেকটা ঢেলে নিয়েছি, এবার একটু এটা ট্যাপ করে দেবো। ট্যাপ করলে কী হবে, এয়ার বাবলসগুলো উপরে ভেসে উঠবে। 2-3 বার ট্যাপ করে দিয়েছি, আর এয়ার বাবলস উঠবে না। এবার উপর থেকে কিছুটা টুটি ফুটি ছড়িয়ে দেবো গার্নিশ করার জন্য। এটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর কয়েকটা কাজু সাজিয়ে দেব। দেখুন আমার কেকের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে কেকটা যেহেতু আমি গ্যাসেই বানাবো, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে জ্বালিয়ে নিয়েছি এবং তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এই কড়াইটাকে আমি কিন্তু প্রথমে 5 থেকে 7 মিনিটের জন্য গরম করে নিয়েছি বা প্রিহিট করে নিয়েছি। এবার এই স্ট্যান্ডের ওপরে কেকের যেই বাটিটা বসিয়েছি সেটা রেখেছি। কেকের বাটিটা আপনারা পুরোটা পর্যন্ত ভর্তি করবেন না, সে আপনারা যে বাটিই ব্যবহার করেন বা মোল্ড ব্যবহার করেন পুরোটা ভর্তি করবেন না, যেহেতু কেকটা ফুলে যায় তাই জন্যে পুরোটা না ভর্তি করাই ভালো। সো এটা ঢাকনা দিয়ে আমি 25 থেকে 30 মিনিটের জন্য রাখবো। দেখুন আমি 25 মিনিট পর এখানে চলে এসেছি। এখনও কেকটা হয়নি, এখনও 25 মিনিটস পর এসেছি। দেখুন এখনও কেকটা হচ্ছে। এবার দেখা যাক একটু কেকটা খুলে কেমন কতটা পর্যন্ত হয়েছে। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, আপনারাও এরকমভাবে করবেন। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এবং খুব ভালো খেতে হয়। চলুন দেখি কেকটা এবার খুলে দেখা। এবার কেকটা হয়েছে কিনা দেখে নিই। চলুন কড়াই থেকে প্রথমে ঢাকনাটা খুলে নিলাম। দেখে তো মনে হচ্ছে কেকটা হয়ে গেছে, জানি না, যেহেতু আমি 20 থেকে 25 মিনিটস পর চেক করছি কেকটা হয়েছে কিনা, মনে হচ্ছে তো হয়নি। হ্যাঁ দেখুন কেকের ব্যাটারটা এখনও হতে বাকি আছে। আমি আগেই খুলে নিয়েছি, আপনারা 30 মিনিটস পরই খুলবেন। সো আমি এটা আরেক কিছুক্ষণ হতে দেব, আরও 10 to 15 মিনিটস হতে দেবো। এখন আরও 10 মিনিট আমি যেটা বসিয়েছিলাম কেকটা হওয়ার জন্য, 10 মিনিট পর কেকটাকে ওপেন করেছি। এবার একটা কাঠি ঢুকিয়ে চেক করব। দেখুন এবার কাঠিটা একদম নিট অ্যান্ড ক্লিন বেরিয়েছে। এবার কেকটা হয়ে গেছে। মোটামুটি আমি কেকটা বানাতে 35 থেকে 37 মিনিট মতন লেগেছে। দেখুন কেকটা আমার হয়েও গেছে। আমি এবার নামিয়ে নেব। দেখুন কেকটা আমি নামিয়ে নিয়েছি। এবার আপনাদের প্রেস করে দেখাচ্ছি যে কেকটা কতটা নরম এবং সফট হয়েছে। আপনারা এই কেকটা ঠান্ডা হতে কিছুক্ষণের জন্য রেখে দেবেন, তারপরেই মোল্ড আউট করবেন। ঠান্ডা হওয়ার আগে মোল্ড আউট করবেন না। দেখুন আমার কেকটা ঠান্ডাও হয়ে গেছে এবং একটা ছুরি দিয়ে সাইডগুলো কেটে নিয়েছি। এই ছুরিতে সাইডগুলো কেটে নেবেন, তাহলে আপনার ভালোভাবে মোল্ড আউট হবে। দেখুন কেকটা আমি মোল্ড আউট করে নিয়েছি। যেই বাটিতে আমি কেকটা বানিয়েছিলাম বাটি পেপার ছাড়াই, সেখানে বাটিটা পুরো নিট অ্যান্ড ক্লিন বেরিয়েছে। এবার কেক থেকে যেই কাগজটা ব্যবহার করেছিলাম বাটার পেপারের বদলে, সেটা তুলে নেব এবং তুলেও নিয়েছি। দেখুন কেকটা পুরো একদম তৈরি হয়ে গেছে, রেডি সার্ভ করার জন্য। কতটা সুন্দর দেখতেও হয়েছে, নরমও হয়েছে। দেখুন বন্ধুরা কেকটা কি সুন্দর দেখতেই হয়েছে। কেকটা এবার কেটে দেখাবো, দেখবেন কতটা নরম এবং সফটও হয়েছে, আর খেতে তো দুর্দান্ত স্বাদও হয়েছে, দেখতেই পাচ্ছেন। তাহলে বন্ধুরা আপনারাও এই পদ্ধতিতে জন্মাষ্টমীর দিন বাড়িতে বানিয়ে ফেলুন নিরামিষ কেকটা। সো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে, অবশ্যই একটা লাইক করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর আপনারা যদি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। সো আজকের মতন টাটা।